আফ্রিকার দেশ গাম্বিয়ায় শিশু মৃত্যুর ঘটনায় ভারতে উৎপাদন বন্ধ হলো কফ সিরাপ প্রস্তুতকারী প্রতিষ্ঠান মেইডেন ফার্মাসিউটিক্যালসের। অভিযোগ, প্রতিষ্ঠানের কফ সিরাপ সেবনে প্রাণ গেছে গাম্বিয়ার ৬৬ শিশুর। ওই ঘটনার পরে অভিযোগ ওঠে মেইডেনের তৈরি ৪টি সিরাপ সেবনে অসুস্থ হয়ে পড়েছে শতাধিক শিশু। গাম্বিয়া কর্তৃপক্ষ বলছে, পার্শ্ব প্রতিক্রিয়ায় শিশুদের মাথা ব্যথা, বমি এবং কিডনির জটিলতা দেখা গেছে। শিশু মৃত্যুর ঘটনায় প্রতিষ্ঠানটির বিরুদ্ধে সতর্কতা জারি করে বিশ্ব স্বাস্থ্য সংস্থা।